বন্ধুরা এই মেয়েটি এখান থেকে যাচ্ছে, তখনই তার জুতাটা ছিঁড়ে যায়। এটা দেখে মেয়েটি তার কুকুরকে বলে তার জন্য একজোড়া জুতো বানিয়ে দিতে। তার কুকুর তো তার জন্য একটা মারাত্মক জুতা বানাবে। এই জন্য কুকুরটি একটা কাঁঠাল নিল, কাঁঠালটাকে খেয়ে তা দিয়ে মেয়েটির জন্য মারাত্মক একটা জুতা বানালো। বন্ধুরা মেয়েটি যখন এই জুতাটা পরবে তখন তার সাথে মারাত্মক কিছু হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু সেটা দেখার আগে বন্ধুরা, আমার মতন তোমার কাছে যদি টাকার চেয়ে মায়ের ভালোবাসা মূল্যবান হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে যদি কিছু লিখতে চাও তাহলে মা লিখে দাও। বন্ধুরা মেয়েটি যখন জুতাটা পরতে গেল তার পায়ের সাথে মারাত্মক কিছু হলো।